আমি গরু বুঝেছেন বিদেশ ছিলাম, বিদেশ থেকে ঘুরে আসি পয়সা করি মাইট টাইট খেয়ে শেষ বেলাতে এর 5টা গরু গেলাম ছোট গরু, বাড়ি আসলাম, বাড়ি এসে কাঁচা মালে ব্যবসা করতে গেলাম, দিয়ে মাইট টাইট খেয়ে বুঝেছেন ব্যবসায় পুষলো না, দিয়ে শেষে এই 5টা গরু কিনলাম, বাছুর দিয়ে গাভি দিয়ে 5টা গরু কিনলাম, সাইডে গাভি একটা বাছুর 5টা শুরু করি, আল্লাহর রহমতে এখন গরু ধরেন 42-43টা হয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে খামার বাড়ি চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। দর্শক, আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি মেহেরপুর জেলার রাধাকান্তপুর নামক একটি গ্রামে। তো এখানে আমরা গ্রামবাসীর মুখ থেকেই একটি খামারের সম্পর্কে আমরা জানতে পারি যে আসলে এখানে এক খামারি ভাই একদম ঘরের ভিতরে সুন্দর একটি খামার করেছেন যে গাভীর খামার। তো সেই খামারের নাম হচ্ছে আব্দুল মজিদ ভাই। তো মজিদ ভাইয়ের এই খামারটা প্রতিবেদন করার জন্য আমাদের কৌতূহলটা জেগে গেল যে আসলে এটা হয়তো আমাদের যারা নতুন উদ্যোক্তা খামারি যারা এইভাবে করতে চায় এদের জন্য হয়তো এটা একটু হলেও হেল্পফুল হবে। তো সেই আশা রেখেই আমরা এই প্রতিবেদন করতে চলে আসলাম আব্দুল মজিদ ভাইয়ের এই ঘোড়া গাভীর খামারে। তো দর্শক, কথা না বাড়িয়ে আমরা যাব সেই মজিদ ভাইয়ের সাথে সরাসরি এই খামারটা উনি কীভাবে পরিচালনা করেন এটা টোটাল একটা বিস্তারিত ধারণা নেওয়ার জন্য। তো আশা করি ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন ফুল ভিডিও জুড়ে। তো দর্শক, চলুন আমরা কথা বলি সেই আব্দুল মজিদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মজিদ ভাই, কেমন আছেন? ভালো আছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আচ্ছা, তো আমরা তো দেখতে পাচ্ছি বেশ মোটামুটি একটা বেশ বড় একটা খামার আপনি করছেন। তো এখানে সব তো গাভী গরু? সব গাভী গরু, আল্লাহর রহমতে সব গাভী গরু। কতগুলো গাভী গরু আছে আপনার? গরু আছে 22টা গাভী গরু আছে। 22টা গাভী গরু? হ্যাঁ, গাভী গরু আছে। এগুলো সবই বাচ্চা দেওয়া গরু? বাচ্চা দেয়া গরু সব। তো কি কি জাতের গরু আপনি এখানে রাখছেন একটু আমাদের বলেন। আছে ফিজিয়ান আছে, তারপরে আছে সাইওয়াল আছে 2টো, মুন্ডি আছে 3টি, আর 3টি আছে জার্সি। এগুলো কি সবগুলোই দুধ দিচ্ছে এখন? এখন সবগুলাই দুধ দিছি। সর্বোচ্চ কোন গাভীর থেকে আপনি মানে বেশি দুধ পাইছেন এরকম একটা গরু? দুধ পাইছি জার্সি করতে একটা 27 লিটার বেতন। 27 লিটার? হ্যাঁ, 27 লিটার। 2বার করে এটা দহন করে? হ্যাঁ, সকালবেলায় হয় 14 লিটার, 15 লিটার হয়, 9 লিটার হয়, বিকালে 10 লিটার এরকম হয়। তো এই গাভীগুলো এখন বর্তমানে আপনার কয়টা বাছুর আছে? বাছুর আছে 14টা। 14টা বাছুর? হ্যাঁ, 14টা বাছুর, পেটে ম্যাগনেট। আচ্ছা, আর পেটে বাচ্চা আছে কয়টা গাভী? 8টা। হ্যাঁ, 8টা বাচ্চা আছে, মানে 8টা অলরেডি প্রেগনেন্ট আছে? প্রেগনেন্ট আছে। তো এটা শুরু করছিলেন কতদিন আগে? আমি শুরু করেছি 6 বছর আগে। শুরুটা কিভাবে করছিলেন একটু বিস্তারিত একটু বলেন তো আমাদেরকে একটু। শুরুটা আগে আমি গরু বুঝেছেন বিদেশ ছিলাম, বিদেশ থেকে ঘুরে আসি পয়সা করি মাইট টাইট খেয়ে শেষ বেলাতে এর 5টা গরু গেলাম ছোট গরু। কোন দেশে গেছিলেন আপনি? আমি ওমানে ছিলাম, এই জর্দানে ছিলাম। জর্দানে কয় বছর ছিলেন আপনি? জর্দানে 5 বছর ছিলাম। 5 বছর? হ্যাঁ, 5 বছর থাকার পরে বাড়ি আসলাম, বাড়ি এসে কাঁচা মালে ব্যবসা করতে গেলাম, দিয়ে মাইট টাইট খেয়ে বুঝেছেন ব্যবসায় পুষলো না, দিয়ে শেষে এই 5টা গরু কিনলাম, বাছুর দিয়ে গাভি দিয়ে 5টা গরু কিনলাম, সাইডে গাভি একটা বাছুর 5টা শুরু করি, আল্লাহর রহমতে এখন গরু ধরেন 42-43টা হয়েছে বাছুর দিয়ে। 6 বছর ধরে এর সাথে আছে? হ্যাঁ, 6 বছর আছি। তো এখন বর্তমানে আপনার যে এখন বাছুর দিয়ে 43টা? হ্যাঁ, 43টা। প্রতিদিন খাদ্যের ব্যয়টা কেমন একটু আমাদের বলুন। এখন খাদ্যের ব্যয় এখন 4,500-4,000 হয় মুনিশ খরচ দিই সব মিলি। পার ডে 4,000 থেকে 4,500 টাকা খরচ? হ্যাঁ, 4,500 খরচ। কি খাবার দিয়ে থাকেন এখন দিছি জমিতে ঘাস আছে, বিচুলি আছে, এই দিছি, আর এখন দিছি এখন বর্তমান দানা খাবার দিছি গমের ভুসি দিছি, আর ভুটকু, আর ধানের গুঁড়ো, আর ছোলা, আর কলাই, আর সয়াবিনের খোল, এই এখন খাওয়ার ব্যবস্থা। তো এই যে আপনার যে গাভীগুলো যে দুধ দিচ্ছে, তো এগুলো আপনার মতে কি মনে হয় যে এই যে দুধের পরিমাণটা বাড়ানোর জন্য আপনি যেহেতু একটা খামারি পর্যায়ে আপনার একটা অভিজ্ঞতা আছে, তো এই দুধ আর একটু বাড়ানো বা দুধের পরিমাণটা বৃদ্ধি করার জন্য কি খাওয়া দিলে এর দুধের পরিমাণটা বাড়তে পারে? খামারটা হয়েছি কলাই, বুঝতেছেন, আমরা তো ওই আশা জিনিস ব্যবহার করিনি, মানে মেডিসিন হাবি জাবি ব্যবহার করিনি, এগুলো খাওয়ার উপর দিয়ে আমরা সুস্থ খাবার খাওয়াই, দুধটা খুব সুস্থ হয়, বুঝতেছেন। তো দুস্থ হওয়ার জন্য আমরা এই মানে ক্যালসিয়ামের হাবি জাবি যে কোম্পানি যে সেডিছে এই খাবার আমরা খাওয়াইনি। আমরা ধরেন এখন ছোলা খাওয়াছি, ছোলা তো ধরেন একটা প্রোটিন খাবার, তারপর খেসারির একটা প্রোটিন খাবার, কলাই একটা প্রোটিন খাবার, তারপরে এই গমের ভুসি একটা প্রোটিন খাবার, তারপরে আছে ধানের গুঁড়াও একটা প্রোটিন যেটা পালিশ, এইটা প্রোটিন খাবার আছে। এই খাবারগুলো মিশালি মোটামুটি আল্লাহর রহমতে দুধ ভালো হয়, খারাপ হবে না।
এটা মানে প্রোটিনের পরিমাণটা বেশি থাকে, আপনি দুধটাও বেশি পেয়ে থাকেন। বেশি তো বেশি পেয়ে থাকে। আর এই গরুগুলোর গোসল কয়বার করিয়া থাকেন? দুবার করি, দুবার গোসল করে, সকালে একবার, দুপুরে একবার। প্রতিদিন 2বার করে গোসল? হ্যাঁ, দুবার করে গোসল করাই। তো আমরা একটা ছোট বাছুর দেখতে পাচ্ছি যে এটা কি জাতের বাছুর? এটা ফিজিয়ান জাতের। ফ্রিজিয়ান। হ্যাঁ এটা কি মানে ছেলে বাছুর? হ্যাঁ, সারা বছর প্রায় 4 দিন হয়েছে। তো এই বাছুরটার এখন বর্তমানে কত দাম হতে পারে? এটা 40,000 দাম বাছুরটা, প্যাট থেকে বাড়ি 40,000। যেহেতু এটা ছোট্ট একটা বাছুর, তা এ তো দুধ না ছাড়লে তো আপনি বেচতে পারবেন না। না না না, দুধ দানা ছাড়লে বেচতে পারবো না। এটা কিভাবে বিক্রি করলেন এটা আমাদেরকে বলুন। এই যারা ব্যাট থেকে নিবে, যারা পুষবে, এরা এই অবস্থায় খেয়ে মানুষ হয়ে যাবে, তখন চলে যাবে, টাকা দিয়ে যাবে, মানুষ গরু যেই দুধ ছেড়ে দেবে, মানুষ নিয়ে চলে যাবে। মানে এটা আগের থেকে যারা বাছুর নেবে এটা আপনার সাথে আগেই বলে রাখে যে এটা এই বাচ্চাটা আমার হইলে, এই বাচ্চা হইলে আমরা নেবো এই বাচ্চাটা, এই কথাবার্তা হয়ে থাকে। বাচ্চাটা যখন শিয়ানা হয়ে যাবে, তখন ওরা টাকা দিয়ে চলে যাবে, এই অবস্থা। ধরুন ওই এই নালগো দুটো প্যাগনেট আছে, বুঝতে সায়াল দুটো, এদের এই বাচ্চা হয়, ও মানুষ হয়ে যাবে, আপনি খুললে চলে যাবে। হ্যাঁ, সায়াল জাতের। শাহিওয়ালের এদের থেকে কি পরিমাণ কয় লিটার করে দুধ পাচ্ছিলেন? এদের ওই ভেতর কাটায় পাই 17 লিটার 18 লিটার, ভেতরে ডার এটা 12 লিটার 13 লিটার পাই। এখন তো বর্তমানে দুধ দিচ্ছে না। না, এ দুটো ম্যাগনেট। প্রেগনেন্ট কয়দিন ধরে? এটা কত মাস? 9 মাস, 8 মাস, 7.5 মাস। আপনি কি ঘাস চাষ করে থাকেন এই গরুর জন্য? গরু জানি পাকশন 1 ঘাস তৈরি করেছি, বুঝতেছেন। এটা হাইব্রিড জাত, 10 ফুট 12 ফুট লম্বা হয় এই ঘাসটা। আমরা নিয়ে এসে মেখান দিয়ে চুরি করে খাওয়াই, আমি গাড়ি করে নিয়ে আসি, মাঠ থেকে নিয়ে এসে মেখান দিয়ে চুরি খাওয়াই। নিবিয়া ঘাসে ভিটামিন কম, বুঝতেছেন। ওটা হচ্ছে 5% ভিটামিন, আর এটা হচ্ছে 90% ভিটামিন নিবিয়া পাকশনের। এটা ভিটামিন নেবেন পাকসনের, আপনার এই ভিটামিনের সংখ্যাটা বেশি, পরিমাণটা বেশি। আর নেপিয়ারের এটা 5% ভিটামিন। ম্যাশিং ওই ঘাস যেগুলো ছোটা ম্যাশিং, ওইগুলোতে আপনি কেটে থাকেন? ওটা দিয়ে কাটি। কত নিচ্ছিল এই ম্যাশিংয়ের দাম? এটা এই বড় মেশিনের দাম হয়েছে 27,000, আর ছোটোগুনা 12,000 থেকে মানে 40,000 পর্যন্ত দাম। আমাদের এটা এই মেশিনটার দাম পড়ছে 27,000, আর মোটরের দাম নিচ্ছে 8,000। তাহলে আপনার টোটাল পড়ছে 35,000 টাকা। 35,000 36,000 পড়েছে, বুঝতেছেন। এইরকম মেশিন ছোটো বড় আছে, যে যারা কম কেনে সে তার কম হবে। আমাদের বড় খামার বড়, এই জন্য আমাদের মেশিন একটু বড় কিনতে হয়েছে। হ্যাঁ, বিশালিটা কিসে কেটে থাকে? বিচুলি মেশিনে কাটি, সব মেশিনে কাটি। সব এই ম্যাশিংয়ে? হ্যাঁ, সব মেশিনে। সমস্ত খাবার সব এই মেশিন থেকে কাটা হয়, গরুর থেকে যা আসে, ঘাস বিচুলি খ্যাড় যা লাগে সব এই মেশিন থেকে কাটে। আপনার কেটে থাকে। আমরা তো অনেক ধরনের গরুর খামার দেখে থাকি, তো সেই ষাঁড় পালনকারী যে খামারিরা থাকে, তো সেই খামারের থেকে আপনার এই গাভীর যে আপনি খামারটা করছিলেন, এই যে আপনি অলরেডি এর সাথে সংযুক্ত আছেন, তো এটা কতটা লাভজনক বলে আপনি মনে করেন? স্যার, আমার হয়েছে ওই গাভী গরুর, আমি পয়লা বহুত আগে করতাম এড়ি গরু স্যার, বুঝতেছেন। তাতে থেকে আমরা তো আগে ছিলাম গরিব, বুঝতেছেন। আমি এড়ি গরুদের 10টা পুষে থাকি, 10টা আমার খাইতে মতন যোগ্যতা ছিল না, মানে 10টা গরু তো খাওয়াতে দিলে আমার ডেলি 500 করে দিয়ে খরচ করতে, তাহলে তো ঘর থেকে দিতে হবে 500, ওই কায়দা আমার ছিল না। তারপর আমি একটা হিসাব করলাম, যদি গাভী কিনি, তাহলে যদি 5টা গাভী কিনি, যদি 5 কেজি করে দুধ হয়, তাহলে 25 কেজি দুধ হবে। 25 কেজি দুধে আমাদের সংখ্যাটা আমাদেরও চলে যাবে, গোড়টারও চলে যাবে। এরকম একটা প্রোগ্রাম করলাম, বুঝতেছেন। দিয়ে গাভী তুললাম, 5টা গাভী, 4টি গাভী তুললাম, 4টি গাভীতে দুধ হয়তো আপনার আধমন। আধমন চললে আমাদের সংখ্যাটা চলে যাইত, ও গরুরও চলে যাইত, খরচটা উঠে। হ্যাঁ, গরুর খরচটা উঠে যাইত। তারপরে আস্তে আস্তে ধরেন এখন আল্লাহর রহমতে গরু 22-23টা গাভী হয়ে গেল। যখন গাভী হয়ে গেল, তখন ধরেন আস্তে আস্তে কেরমে বেশি হয়েছে, কেরমে খরচও বেশি হয়েছে, আমাদের সংখ্যাটা চলে যাইছি। ধরেন এখন 22টা বাছুর হবে, যদি 22টা গরু যদি 40,000 করে বেশি, তা 10 লাখ বেচা কেনা হবে। এটা আমাকে কিনতে হয়েছি না, 10 লাখ বেচা যদি 5 লাখও খরচ হয়, 5 লাখ থেকে যাবে। আর গাভীর ধরেন ওই গাভী যা দুধ হয়েছে, মুনিশ খরচ হয়েছে, আমাদের খাওয়া হয়েছে, আবার যে লেবার থাকে লেবারের পয়সা দেওয়া হয়েছে, এরকম করে সংখ্যাটা চলে যাইছি। প্রতি বছরে আপনি এভারেজ বাছুর বিক্রি করে মানে কি পরিমাণ টাকা পেয়ে থাকেন? বাছুর বিক্রি 10 লাখ 11 লাখ হয় বাছুর বেচা কেনা প্রতি বছরে? হ্যাঁ, প্রত্যেক বছরে 10-11 লাখ টাকা বেচা কেনা করে। আর দুধ ধরেন প্রতিদিন 6,000-7,000 বেচা কেনা হয়। কত লিটার দুধ পান এভারেজে টোটাল এখন? এভারেজ 150 লিটার দুধ পাই। 150 লিটার? হ্যাঁ, 150 লিটার। বাজার মূল্য এখন কত করে? এখন 40 টাকা লিটার। আমরা এখান থেকে বাড়ি থেকে 40 টাকা লিটার বেশি। গোয়ালটা দুই নিয়ে যায়, 40 টাকা লিটার দুধ দেয়। আপনার কত টাকা আসছে এই 150 লিটার থেকে? 150 লিটারে 9,000 মতন আসে। 9,000। আচ্ছা,
তাহলে ওখান থেকে আপনার প্রতিদিন খাবারের ব্যয় যাচ্ছে 4 থেকে 4.5 হাজার। হ্যাঁ, এখন 4.5 হাজার ধরেন যাইছি, লেবার দিই গরু খাবার দিই। আর বাকি টাকাটা আপনার লাভ। হ্যাঁ, বাকি টাকাটা আমার এখন লাভে থাকছি। কিছু সময় দেখা যাচ্ছে দুধ কমে গেল, কিছু সময় ঘরে থেকেও লাগে, কিছু সময় আমরা দিয়েও চালাই, আবার কিছু সময় থাকে। এই লসটা ধরেন এখন লাভ হয়েছি, কিছুদিন পরে যখন দুধ কমে যাবে তখন লসটা ঘরে থেকে কিছু দিতে হবে, 2 মাস 4 মাস চালাইতে হয়, এরকম করে চালাইতে হয়। আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনি যে এই যে ফ্রিজিয়ান, শাহিওয়াল, মুন্ডি, নেপোলিয়ান যে জাতগুলো আপনি এখানে আপনার এই খামারে আমরা দেখতে পাচ্ছি, তো এই জাতগুলো কি আপনি মানে ক্রসিংয়ের মাধ্যমে এগুলো করছিলেন, নাকি আসলে এইগুলো কোথা থেকে সংগ্রহ করছিলেন? আমি ওই যেগুলো ওই নালগোড্ডা আছে, ওই জার্সি গোড্ডা, ওটা পাবনা থেকে সংগ্রহ করলাম। 4 দিন পাবনাতে থেকে খুঁজি ওই গোড্ডা আমার সংগ্রহতে মিলল। কত থেকে কিনছিলেন ওটা? ওটা কিনলাম 2,05,000-এ। কত কত বছর আগে? এটা এসে 1 বছরের একটু বেশি। ওইটা কিনেছিলাম, ওই মানে 10,00,000 খরচ পড়েছে, 5,000 খরচ আছে পাবনা থেকে আসা যাওয়া, 1,00,000 2,10,000 পড়েছে। আর ওই মুন্ডিগুনা পাবনা থেকে নিয়ে আসা, 3টি মুন্ডাই পাবনা থেকে নিয়ে আসা। মুন্ডিগুলো পিস কত করে পড়ছে? পিস পড়েছে অ্যাভারেজ 1.5 লাখ করে। ওনার তখন পেটে বাছুর ছিল না, আমি এসে নাড়া গাই কিনে এসেছিলাম, দুধ হয়েছিল, আমি এসে দিয়েছি, বীজ দিয়েছি পেটে। আর এই যে ফ্রিজিয়ান জাতগুলো, এগুলো কোথা থেকে? আমার বাড়ির এই যে বড় বড় ফ্রিজিয়ানগুলো সব আমার বাড়ির, এগুলো কস করতে এখন আল্লাহর রহমতে বড় হয়ে গেছে। পার্সেন্টেজটা বেড়ে যাওয়ার কারণে আপনি এই জাতগুলো রাখছেন? হ্যাঁ, এখন ধরেন সব ওপেন লেভেলের হয়ে গেছে, নিচ লেভেলের নেই। একটা খামার পর্যায়ে আপনি এটা এই গাভী গরুর একটা খামার করছেন, তো আসলে কি ধরনের রোগ বালার সম্মুখীন হন একটু বিস্তারিত বলেন আমাদের। আমাদের শোনেন, গাভী গরুর একটা সমস্যা হয়েছে পালাম ফোলা, ম্যাস্টেড। এখন ম্যাস্টেড থেকে পয়লা খুব আমরা ব্যাগ পেয়েছি, বুঝেছেন, এখন অভিজ্ঞতা হয়ে গেছে, এখন আর ম্যাস্টেডে আমরা ব্যাগ পাইনি। এখন যদি 22 যেটা ধরে তাহলে আমি ওটা নিজেই করতে পারি। কি মানে ওই ফুলাটা আপনি কিভাবে নিয়ন্ত্রণ করেন একটু বলেন তো? নিয়ন্ত্রণ আছে, পাউডার আছে, বুঝেছেন, ম্যাস্টেন পাউডার আছে, ওই পাউডার খাইলে আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে সাথে। এটা কি আপনি কোনো ধরনের মেসেজ করেন কিনা? মেসেজ করে ওই বরফ দিয়ে যদি খুব বেশি ফুল যায় বরফ দিয়ে মেসেজ করে আল্লাহর রহমতে মেসেজ পর্যন্ত আমরা পৌঁছাইনি। প্রতিদিন আমার মানে একটা খেয়াল থাকে গরুর পেনে, ধরেন সারাদিন এই তো কাজ, আমার গরুটা কোনটা সমস্যা হয়েছে দেখা যাচ্ছে, হালকা একটু সমস্যা বোঝা গেল, আমি ওই সময়তে ম্যাস্টেড পাউডার ঘরে আছে অমনি খাইয়ে দিলাম, বুঝতেছেন, দিয়ে ওই কর্পূর আছে, কর্পূর দিয়ে একটু তেল দিয়ে বাকি দিলে ওর সাথে সেরে যাবে, ফোলা ওই সমস্যাটা ওটা কমে যাবে। কর্পূর দিয়ে না, এই সরষের তেল আছে ভালো তেল, ওই সরষের তেল দিলে সবাই কমে যাবে, 24 ঘন্টা মানে সব হারিয়ে যাবে ওটা ধরেন। আর আমরা ভ্যাকসিন করে দিই, সরকার থেকে ভ্যাকসিন দেয়, বুঝতেছেন, ওইটা আমরা ইন্ডাস্ট্রিটা করে নিই ভ্যাকসিনের, গরু 6 মাস পর। কি ভ্যাকসিন? ওটা খোঁড়া রোগের ভ্যাকসিন 6 মাস পর দিয়ে দিই। তা তড়কার দিই, ধরেন ওটা বছরে একবার দিই তড়কা। আর এখন আছে গলা ফোলা, ওইটা রোগটা আমার ভালো সঠিক খেয়াল নেই, ওই রোগে থেকে একটা দিয়ে যায়, সাইড দিয়ে আমরা দিই। আর এখন ওই যে গরু জরাইল থরথর করে কাঁপে, ওরা তরকা বলে, ওটা তরকা না, ওটা একটা রোগ বলে, ওইটা আমার অত অভিজ্ঞতা নেই, ওই ভ্যাকসিনটাও দিয়ে দিই, ওটা সরকার থেকেই দিয়ে যায়। বছরে কয়বার দিয়ে থাকেন? ওটা বছরে একবার, আর এই খোঁড়া রোগে দিই 2বার, 6 মাস পর। 6 মাস পর। আর তাছাড়া এমনি টুকটাক ওষুধ পালা জন্ম রাইলিটা সরকার থেকেই দেয়। এগুলো কি সরকার থেকে এগুলো আপনার পেয়ে থাকেন? হ্যাঁ, পেয়ে থাকি সরকার থেকে। চ্যাটনের হেল্প সরকার খুব ভালো হেল্প করে থেকে। তারপরে যে সরকার থেকে যে ভিটামিন আসে, গোড়াটা দুর্বল হয়ে গেলে ভিটামিন যা লাগে যদি যায় আল্লাহর রহমতে তারা দিয়ে দেয়। আপনার যেহেতু একটা বড় পর্যায়ে একটা গাভীর খামার, তো আসলে এই পশু যে হাসপাতাল, আপনাদের কিন্তু পশু হাসপাতাল আছে, তো ওখান থেকে কোনো ধরনের হেল্প পেয়ে থাকেন কিনা? পাই। কি ধরনের হেল্প পান আমাদের বিস্তারিত বলেন। ফোন করি, এই মুহূর্তে যদি ফোন করি এখনই চলে আসবি স্যার, গাড়ি নিয়ে, যে স্যার আমার এই সমস্যা, এই মুহূর্তেই চলে আসবি। তারপরে যে মনে করি যে গরুর ডেলিভারি হয়েছে, ফোন করলাম, আর রাত 10টা 12টা নেই, সেই মুহূর্তেই চলে আসবি সরকার থেকে। এত সুন্দর আপনার সেবা। হ্যাঁ, পেয়ে থাকি। তারপরে দ্বিতীয় দেখা যাচ্ছে গরুর কিমড়ির ডোজ আছে, 3 মাস পর ডোজ দেয়। আমি যদি বলি স্যার আমার একটু ওষুধ লাগবে, কটা গরু লাগবে, বললাম যে 10টা গরুর এই মুহূর্তের দরকার, 10টা গরুর ওষুধ দিয়ে দেয় আমাকে, মানে কিমড়ি যে এবারে ওরা গরু দেখে যায় যে এভাবে দিয়ে খাওয়াই যাবে, আর সেই যাবে, সমস্যা নেই। তারপরে যদি অসুখ বিসুখ হয় ওরা হেলা ডাকলি চলে আসবে, ওটা কোনো সমস্যা নেই, মানে পানি সংবাদে খালি ফোন করলে চলে আসবে। রাত দিনে যখন আপনার সমস্যা পড়েন, আপনি ফোন দিলে আপনি সাহায্য পেয়ে থাকেন? সাহায্য পেয়ে যায় আল্লাহর রহমতে, ওরা ওধার থেকে খুব ওরা হেল্প করে। তাছাড়া সরকার থেকে ধরেন যে ওষুধপালাগুলো আসে, যাতে কোনো খাবার আসে, তাও আমাদের ডেকে দেয়। কি ধরনের খাবারে এসে থাকে? ধরেন খাবারে দেখা যাচ্ছে ওই গুড় আসে, সরকার থেকে গুড় দেয়, আখের এই খেজড়ি, এই কি
চিটাগুড় চিটাগুড় খোল এরকম সরকার থেকে আসে, এরা আমাদের যেরকম ভাগে মেলে এরকম দিয়ে দেয়। তারপরে বেলচা, এই গরুর গোয়াল কাটা বেলচা, তারপরে দুধ ধোয়া বেলচি, গোয়াল ধোয়া ওই যে নোয়াল আছে নোয়াল, এসব বিভিন্ন সময় দেয়। যখন আসে সরকার থেকে পাঠায় তখনই পাই। পশু হাসপাতাল থেকে আপনারা এগুলো পেয়ে থাকেন? তারপরে ওদের ওই ঘরটা আছে বাছুর পালন করা, ওই ঘরটা দিছে, এরকম দিয়ে থাকে। বাছুর ঘরটা ওটা কিসের জন্য? এটা গরু বাছুর জালি বাছুর কোনো, এই বাছুরটা আবার দুধ খাই ওখানে থুই দেবো, মানে তাই মাটিতে আরও নাস্টিং করবে না। ওপরে থেকে গেল খাঁচাতে মাটি ধরেন, জালি বাছতে মাটি টানে, জিপ দিয়ে মাটি টানে, ওইটা ধরেন টানবে না, এই জন্যই সরকার দিচ্ছিস ওইটা। ওই টাইমটা যেন কোনো ধরনের ভুলবশত যেন ফুড পয়জনিং না হয় আর কি। তারপর ধরেন এই যে ন্যাজ আছে, ওই বাচ্চার নাই আছে, নাইটা এমন সময় দেখা যাচ্ছে ওই গড়ি বেড়াইছে ধুলুতে ময়লা আছে, পয়জন ঢুকলো, ওরা পরে পাক ধরতে পারে, এটা ধরেন পাকটা ধরবে না। উচ্চ জায়গায় থাকলে দুধটা খাই ওখানে কলে করে থুই দিলাম, হ্যাঁ আলাদা করে রেখে দিলাম। কয় মাস এভাবে রাখেন? এই মাস 2 মাস রাখি। হ্যাঁ 2 মাস, তারপরে ও তো শরীর 2 মাস পরে তো পরিপূর্ণ হয়ে যায়, তো এখন ওকে যেমন তেমন বেড়ে বেড়ে আর সমস্যা নেই না, 2 মাস ওকে রাখতে হয়। এই হয়েছে ব্যাপার হচ্ছে ঘর পালনের, বাচ্চা পালন করতে হলেও এরকম একটা ই দেয় ওরা। ওর ভিতরে আপনি বাচ্চা? হ্যাঁ বাচ্চা রাখি, ওটা সরকারি দিয়েছে, 4,500 টাকা দিয়েছে ওইটা। তারপরে মশারি, যা গোয়ালি মশারি নাকি সরকার দেয়। মশারিটাও ওখান থেকে পেয়ে থাকেন? গত বছর দিয়েছে মশারি, সব গোয়াল মেপি যা হয় মশারি ওরা দিতে। এটা কিভাবে ঘিরে, মানে টোটালটা ঘেরেন কি? চারিধারে এই বাতার ধারে এখান দিয়ে লাগিয়ে দিই, ওই ধারে ঘুরি চলে যাবে নিচ পর্যন্ত। তো শীতের সময় তাহলে আপনি এই শীতটা রক্ষা করেন কি? টোটালটা আপনি কিভাবে এটা? শর্ট টাঙিয়ে দিই, ওই যে পাতলা শর্ট আছে না, ওই শর্ট চারিকল ঘিরে দিই গোয়াল, মানে কোনো ধরনের বাতাস ঠান্ডা বাতাস না যায়, চারিধার ঘিরে দিই গোয়াল, গরুদের নিরালায় থাকে, ঠান্ডা গরম থেকে বেরিয়ে যাবে গোয়াল, বাতাসে যাবে না। এই পদ্ধতিটা অবলম্বন করে কি মানে ঠান্ডা হাতে রক্ষা পাওয়া যায়? মানে বাতাস না ঢুকলে তো আপনার শীত লাগবে না, আর শীতে এমনি সামান্য একটু লাগলে ওটা গড়তে ম্যানেজ করে নেবে। আর সরকার একখান ওই ইন্ডাকশন দিয়ে দেবে এখন, বুঝতেছেন, 3 মাস গরু গায়ে শীত কম লাগবে, মেডিসিন আছে। মানে শীত কম লাগার? হ্যাঁ শীত কম লাগার জন্য এখন মেডিসিন আছে, ওইটা সরকার পোষ করে দিয়ে যাবে। এটা এই পশু হাসপাতাল থেকে ওনারা আসেন? হাসপাতাল থেকে দিয়ে দেয়, ও দিয়েছে আমার ওই আছে ঝোলাতে সব পুঁতে দিয়েছে, সেদিন নিয়ে এসেছি। ওরা এই 2 দিন ছুটি গেল, কালকে রবিবার, আল্লাহ কালকে দিয়ে এসে দিয়ে যাবে সব। এটা জন্য 3 মাস এরা নিরাপদ থাকবে ঠান্ডার হাতে? হ্যাঁ ঠান্ডা থেকে নিরাপদ থাকবে, গরুর একটা ঠান্ডা লাগবে না, কাশবে না গরু, এটা আগামী থাকানো নেই, ওটা সরকার নিজেই দিয়ে যায়, ওটা পয়সা করে কিছু লাগে না, এটা সরকারি বেনিফিটটা দেয়। যারা বেকার ভাই বোন যারা বসে আছে, যাদের আসলে কোনো কিছু করার মতো অ্যাবিলিটি নাই বা একদম টোটালি বেকার আছে, তারা যদি আপনার মতো এত বড় পর্যায়ে যদি খামার না করতে পারে, যদি ছোটোভাবে শুরু করতে চায়, তো তাদের কীভাবে শুরু করা উচিত বলে আপনি মনে করেন? মনে হয়েছে, আমার মনে হয় যারা বড় লোক তাদের কথা আলাদা, তাদের টাকা পয়সা রাখলে তারা 10,000 লস খাইলেও থাকতে পারে। আর যারা গরিব বেকার আছে, দেখা গেল ছোটো থেকে ছোটো গরু থেকে হয় ভালো, মানুষ ছোটো পদ থেকে ওপর নেবেল ওটাই ভালো। ধরেন আমাদের এখন যদি ধরেন আমি গরু কিনলাম 2টো, একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তাহলে আমি ফেরাল হয়ে যাব, আমি একেবারে শেষ হয়ে গেলাম। যদি আল্লাহ আগামী কি দেবেন কথা কোয়া যাবে না, নিজের তো যারা জানে তো কোনো গ্যারান্টি নেই। এবার যদি ও যদি 5 কেজি গায়ের উপরে বকন দিয়ে শুরু করা হবে না, গায়ে দিয়ে শুরু করতে হবে। গায়ে দিয়ে শুরু করলে ধরেন একটা গায়ে কিনলো 1 লাখ টাকায়, ছোটো অবস্থায় 1 লাখ টাকায় কিনলো, বাছুর 50,000, গায়ে 50,000। বাছুরটা শিয়ান হয়ে গেল, যে 3 বাচ্চার হয়, যে 6.5 বাচ্চা হয়, তাহলে 80-90 হাজার বিক্রি হয়ে গেল, গায়েটা ফ্রি হয়ে গেল। ছোটো লেভেলে যাইতে আর বড় লেভেল তাই সে হিসাব বাদ। ছোটো হিসাবে গিয়ে তাইলে যারা ছোটো মানুষ, ছোটো ব্যবসায়ী গেলে তাহলে এরকম পর্যায়ে আস্তে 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 বাইক একটা গাবিতে শুরু করলেও সে পারবে। হ্যাঁ একটা গাভী থেকে ধরেন 1 লাখে কিনলো কি 60,000 কি 80,000 কিনলে তাহলে ওই বেনিফিটটা ভালো হবে। ধরেন গাই বাছুরটা 60,000 কিনলো, তাহলে 30,000 টাকা পিস পড়ছি। ওই বাছুরটা দেখা যাচ্ছে বাছুরটা 2 কেজি দুধ হয়, কিন্তু 4 কেজি দুধ হইলো, তাহলে তার সংখ্যাটা চলে যাবে। আর ওই ঘাসটা বিচলিটা ওই দুধে থেকে চলে যাবে, আর নিজের সংখ্যাটাও চলে যাবে। বাছুরটা শিয়ানা হয়ে গেল, বাছুরটা যদি বকন হয় তাহলে ওই গাভী হয়ে গেল। আর যদি এডি হয় তাহলে বেশি 60-70 হাজার টাকা ফের একটা গাভী কিনতে পারবো। এই সিস্টেমে আমার খুব ভালো বোঝায়। আর যারা ধরেন বড় লোক, তারা দেখা যায় 50টা গরু পোষা মতন কায়দা আছে, তারা যদি 2 লাখ লস হয় তারা দাঁড়িয়ে থাকতে পারবে, তারা দাঁড়িয়ে থাকতে পারবে। আমরা তো 2 লাখ লস হলে আমাদের তার সহ্য করার জায়গা নেই, পিঠে মাঠ ঠিক গেল, আমরা শেষ হয়ে গেলাম। মানে ছোটো মানুষের ছোটো কাজ করতে হবে, বড় যারা বড় তাদের বড় বড় বিজনেস, তাদের কথা আলাদা। আপনার মতে ছোটোভাবে শুরু করা উচিত? হ্যাঁ ছোটো করলে মানে কোনো পার্টির লস খাবে না, আস্তে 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 চলবে, আস্তে আস্তে বেড়াবে, তাহলে আস্তে আস্তে
লাভবান হবে। ধরেন আমার এখন 5টা থেকে 42টা গরু হওয়া সাইডখানে ব্যাপার না। আগে তো ধরেন আমার গরু ছিল 20,000 30,000 করে, এখন যেটা দেখছেন সেটাই 2 লাখের উপরে গরু। এখন 40টা গরুর দাম হয়েছে 50 লাখ টাকা। আর এখন তো আমার গরু অত ছিল না, এখন 20টা 60টি গরু কিনেছে মাত্র 1 লাখ টাকায়, 60টি গাভী কিনেছে 1 লাখ টাকায়। তাহলে বেনিফিট আমাকে আস্তে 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 বেনিফিট করতে হয়েছে, বেড়েছে আস্তে আস্তে। আস্তে আস্তে। আচ্ছা, তো আপনার এখান থেকে যদি কেউ কোনো ছোট উদ্যোক্তা খামারি যদি এখান থেকে গরু কিনতে চায়, তা সেক্ষেত্রে আপনি কি এখান থেকে গরু বিক্রি করে থাকেন? আমি বিক্রি করিনি, এত গরু তো রাখিনি। মানে যে গাভীগুলো রাখি বকনগুলো আস্তে আস্তে বেশি দিই, শিয়ানা হয়। আমার গাঁয়েতে থেকে সব বিক্রি হয়ে যায়, মানে আশপাশে যে পাশে থেকে আপনার গরুগুলো সব বিক্রি হয়ে যায়। ওই বাছুর হওয়ার আগে বলি ভাই এই গোটাতে এই বকনা হয় আমাকে দিস, একজন এডি হইলে একজন এক একটা চাহিদা আছে। ভাই, তাহলে আপনার নাম্বারটা একটু আমাদের সাথে শেয়ার করেন। 0139 74 92 55। তবে আপনাকে অনেক ধন্যবাদ, আপনার এই অভিজ্ঞতাগুলো আমাদের সাথে শেয়ার করলেন এর জন্য। তো দর্শক, আজ এই পর্যন্তই। আমরা মজিদ ভাইয়ের কাছ থেকে অনেক কথাই শুনলাম এবং অনেক না জানা তথ্য আমরা জানলাম যে আসলে উনি কীভাবে একদম ছোট পর্যায় থেকে, উনি একজন প্রবাসী ছিলেন, উনি বিদেশে ছিলেন 6 বছর। তো সেখান থেকে তেমন কিছু একটা ভালো না করতে পেরেও উনি খুবই খারাপের ভিতর থেকে ওনার মাথায় একটা এই ধরনের পরিকল্পনা আসছিল যে আসলে গরু পুষে যদি উনি স্বাবলম্বী হতে পারে। তো সেই উদ্দেশ্যে উনি সেই খামারি, একজন সফল খামারি হওয়ার উদ্দেশ্যে উনি হাঁটছিলেন। এবং আজকে এই ধরনের সফলতার গল্প আরও নিয়মিত পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এবং যে সকল দর্শক আমাদের চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যে সকল দর্শক অনুষ্ঠানে দেখলেন কিন্তু হয়তো সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমাদের খামার বাড়ি চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে এই ধরনের নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা যোগাবেন। তো দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।